দেখতে পাচ্ছ ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। এইটা এমনি এইটা হচ্ছে এইটা এসছে। চলো দেখাচ্ছি তোমাকে, ডিটেলসে আছে, এটা তো জানি। দেখতে পাচ্ছ, আর এইটা সেই রিমোটটা, ওটা ঠিক আছে। এটাই কেমন দেখাচ্ছে চলো। হে গাইস, গুড মর্নিং। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 6টা, আমি আর ব্লগটি শ্যুট করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, তারপর আবার শেয়ার করছি। চলো উঠে বাইরের দিকে বেরিয়ে দেখি ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আর এই দেখো স্টুডিও উঠছে সেই পাশে দেখতে পাচ্ছ, আর আমি এই পাশে তোমার সাথে কথা। ये सब क्या देखना पड़ रहा है। তো গাইস এখন আমি কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি বিল। কোথায়? ধান কতটা কি পাওয়ানো হয়েছে দেখতে যাচ্ছি মাঠের দিকে। সেই বাঁধের পাশে, বাঁধ থেকে প্রায় কত ফুট, 200 মিটার হবে, প্রায় 200-250 মিটার হবে। সেই বাঁধ থেকে পুরো সেইখানে অবধি বিল যাচ্ছে জল। চলো বিলের। তো গাইস এখন আমি ধান বিল চলে এসেছি। দেখতে পাচ্ছ ধানগুলো এই ফুলছে, ওর জন্য জল দিতে হচ্ছে ঘন ঘন। এটাতে অনেক দেরি করে জল দিতে হয়, অনেক দিন থাকে, প্রায় 5-6 দিনের বেশি থাকে। কিন্তু সেইখানে একদিন জল থাকে, একদিন মানে সকালে জল দিয়ে আলে ফুরান যায়, কিন্তু এই বিলটা ওরকম না, 5-6 দিন থাকে। দেখতে পাচ্ছ ধানগুলো এই ফুলছে, জল পানা হতে আর 1 ঘন্টার মতো লাগবে। তো গাইস দেখে নিয়ে আমি এখন বাড়ি ফিরে যাচ্ছি, আবার একটু পর আসবো, ঘন্টাখানেক পরে আবার আসবো। চলো এই দেখো, দেখতে পাচ্ছ কত দিনের কুয়ো, এখনো জল আছে। এই দেখো মাহাকা মাঠ। 1 hour later. তো গাইস এখন আমি সাইকেল নিয়ে যাচ্ছি, এই যে আড়ে আড়ে শুকনো আড়ে আড়ে যাবো সাইকেল নিয়ে, সাইকেলে চাপায় নিয়ে আর পাইপগুলো গুটাই নিয়ে তারপর আসবো। যে মেশিন বন্ধ করে পাইপ গুটাবো, সে দেখতে পাচ্ছি সে তাল তলে মেশিন আছে, আর এখানে জল আসছে পাইপে। পাইপ গুটিয়ে নিয়ে তারপর সোজা বাড়ি। A few moments later. তো গাইস একবার তোমার সাথে কথা হচ্ছে স্নান করে খাওয়া দাওয়া করে নিয়ে, আর পাইপগুলো নিয়ে এসেই পাইপটা নিয়ে আসতে তখন একটা জিনিস অর্ডার করেছিলাম। কী অর্ডার করেছিলাম তোমাকে দেখাবো, ওটাই চলেও এসছে। এখন স্নান করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন তোমাকে দেখাবো। চলো কী এনেছি। দেখতে পাচ্ছ ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। গাড়ি আসেছে, কেমন কেমন হয়ে গেছে দেখো। চলো এই যে ফিরেছিলাম, দেখতে পাচ্ছ কেমন ছিঁড়ে আছে। এইটা এমনি এইটা অর্ডার করেছিলাম, দেখে তোমরা চিনতে পারছো। এই দেখো এধারের ছবি, এধারে এরকম, এটা সে রাখারটা, আর এধারে সেই অনেক লম্বা হবে, আর এখানে ফোঁ রাখারটা, বুঝতে পারছো। এই দেখো তারপর দেখো, আর এই দেখো এখানে সুইচ থাকে, সুইচটা দিলেই। এটা হচ্ছে কালোটা অর্ডার করেছিলাম, কালো রঙের। এই যেমনটা দেখাচ্ছে এটা এসছে। চলো দেখাচ্ছি তোমাকে। এর ভিতরে কিছু নেই, শুধু এই চিকচিকাটা, এই চিকচিকার ভিতরে এই দেখো এইটা কি ক্যাশব্যাকে আসছে, 30 টাকা ক্যাশব্যাক। আর এই যে সেলফি স্টিক, কেমন কি কেমন কেমন করে টানা আছে, 1 নম্বর 2 নম্বর। এই ধরো দেখো একটা বইয়ের মতো দিয়েছে, সব কিছু ডিটেলসে আছে, এটা তো জানি। এগুলোর দরকার নেই, এগুলো জানি, দরকার শুধু এইটা। আর এইটা হচ্ছে ফোন রাখার, এটা সোজাভাবে এরকমভাবে তুলা হবে, দেখতে পাচ্ছ। আর এইটা সেই রিমোটটা, ওটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রিমোটটা। রিমোটটা এরকম করে এখানে অন করতে হয়, অন করলে একটা নীল লাইট জ্বলবে। এই দেখো বুঝলে, কানেক্ট হয়ে গেলে ফোনের সাথে ব্লুটুথ কানেক্ট হয়ে গেলে নীল লাইটটা বন্ধ হয়ে যাবে। এই যে এইটা ফোন রাখার, এইটা এই যে এরকম এরকম থাকবে, আর উপরেরটাও এরকম উপর দিকে। এইটা দেখতে পাচ্ছ। ব্লুটুথটা বন্ধ করতে এখন তার দরকার নেই, সে ফাঁকা বেরালে তখন তোমাকে দেখাবো বাইরে। এখন তো প্রচুর রোদ দিচ্ছে, এখন বেরাবো না, সেই বিকাল থেকে ঘুম থেকে উঠে নিয়ে বেরাবো। এই দেখো দেখতে পাচ্ছ অনেক বড়, তো 5 ফুট 6 ইঞ্চি, দেখা যায় কত বড় হয়, অনেক বড়ই হবে। তোমরা দেখাচ্ছি কেমন দেখাচ্ছে, এই যে এটা নিয়েছি যে এটাই কেমন দেখাচ্ছে চলো। তো গাইস দেখতে পাচ্ছ এখন, এই দেখো আমি ধরে আছি সেলফি স্টিকটা তোমার সাথে এখন কথা বলছি। কেমন দেখাচ্ছে বলো ভিউটা? ভালো দেখাচ্ছে না অনেক দূর থেকে? চলো এখন একটু রেস্ট, তারপরে আরও তোমার সাথে আরও কথা হচ্ছে। 2 hours later. গাইস আমি এখন ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠেই তোমার সাথে কথা বলছি। আর এখন ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, আর সূর্য মামা নেই, সূর্য মামা গায়েব
কারণ মেঘলা মেঘলা করে দেখছি ঠান্ডা ঠান্ডা কথা দিচ্ছে। তো কী হয়েছে, আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করবো। দেখবে কত পাতা, এই দেখো কত পাতা নড়ছে। এবার সামনে মেয়েদের জীবনে দুটো অনেক বড় সমস্যা। একটা, যখন সে নিজে বৌমা হয় তখন সে শাশুড়ি ভালো পায় না, আর যখন সে শাশুড়ি হয় তখন সে ভালো বউ পায় না। দেখো ভাই, ডাক্তার হতে গেলে যেমন হাতের লেখা ভালো দরকার, সেরকম যদি শিল্পী হতে চায় তাহলে চুল বড় বড় দরকার। আর যদি ভালোবাসা করে মেয়েকে নিয়ে পালাতে হয় তাহলে গায়ে অনেক দম দরকার। বসে বসে এই টাইপটাই একটি শর্ট ভিডিও, দুটো শর্ট ভিডিও শ্যুট করলাম। চলো তোমাকে এখন দেখাচ্ছি টাইপটা কত বড়। চলো গাইস, চলো শুরু করা যাক লম্বা করা। অনেক বড় হয়েছিল, উঠিয়ে নিই। এই দেখো কত বড়, দেখো। দেখে নিয়েছো কত বড়। চলো এখন খেলার মাঠে থেকে যাবো একটু ঘোরাঘুরি করতে। যা বুঝবার আমি বুঝে গিয়েছি। জায়গায় বসে আছি, চারিদিকে শুধু অন্ধকার। চাঁদু মামাকে দেখবে, এই দেখো চাঁদু মামা আমার মাথার উপরে, আর এখন বাইরে কুটি সুন্দর মাথা দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, কি মজা। আমি এখন ঘর ভেতর চলে এসেছি, এখন ভিডিও এডিট করা আরম্ভ করে দিই। চলো। মেয়েদের জীবনে দুটো অনেক বড় সমস্যা। একটা, যখন সে নিজে বৌমা হয় তখন সে শাশুড়ি ভালো পায় না, আর যখন সে শাশুড়ি হয় তখন সে ভালো বউ পায় না। मुझे अपने घर जाना है। তো গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার যদি একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। টাটা, বাই বাই।